হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাজেগার পাখিকে কি খাবার দিবেন বা নির্দিষ্ট কি খাবারগুলো আছে তাদের জন্য। বাজেগার পাখির খাবার তালিকা নিয়ে আজকে আমরা কথা বলবো। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি পুরো একটি তালিকা দিয়ে দিব ওদের কি কি খাবার দিবেন। ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনেকেই বাজিগার পাখি কিনে থাকেন এবং শখে বসে পালেন, কিন্তু অনেকে জানেন না কি কি খাবার বাজিগার পাখি খায়। অনেক খাবার আছে বাজিগার পাখি যে খাবারগুলো খেয়ে থাকে। অন্যান্য পাখি অল্প অল্প খাবার খায়, বাজিগার পাখি অনেক ধরনের খাবার খায়। সেই সব খাবারের তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরবো, এক এক করে সবগুলো খাবারের নাম বলবো। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি আমার বাজিগার পাখিকে যে খাবারটা প্রতিদিন দেই, যে খাবারগুলো খাওয়াই, সেই খাবারটাও আপনাদের দেখাবো। সেই খাবারটা আপনাকে এখন আমি হাতে নিয়ে দেখাবো। এই যে এই খাবারটা যেটা আমি প্রতিদিন আমার বাজিগার পাখিকে দেই, এই খাবার নাম হচ্ছে কাউন। এটা আপনারা বাজারে পেয়ে যাবেন 80 টাকা কেজি। অল্প করে কিনলেই বাজিগার পাখির অনেক দিন চলে যায়। এই কাউন খাবারগুলো অল্প অল্প খায় এবং অনেক দিন যায়। আরও অনেক খাবার আছে, যে সবগুলো খাবারগুলো আমি আপনাদের তালিকা অনুযায়ী দেখাবো। আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি সবগুলো খাবারের নামও আপনাদের বলে দেব। এই হলো সেই বাজিগার পাখির খাবার তালিকা। এখানে সব খাবার নাম দেওয়া আছে, যেমন কাউন, সাদা মিলেট, কালো মিলেট, বাজারা, ডোরাকাটা সূর্যমুখী, জাপানিজ মিলেট, লাল মিলেট, হেল্প, ক্যানারি, হলুদ মিলেট, সাদা সূর্যমুখী, চীনা, তিসি, গুজি তিল, জব, পোলাও ধান, কালো সূর্যমুখী বা খোল, স্টারশিট। এই সব ধরনের খাবারই আপনাদের বাজিগার পাখি খাবে। আপনারা যে কোনো খাবারই ওদের জন্য নিয়ে আসতে পারেন, কিনে খাওয়াতে পারেন। এবং আরও অনেক ধরনের ভিডিও আসবে, হেল্পফুল পাখি, খরগোশ, আরও অনেক ধরনের ভিডিও। আপনারা যে ধরনের ভিডিও চান কমেন্টে বলতে পারেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব। এবং এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।